এই তো বাইক কি করছ? এই তো কিছু না। আসো মানে কি আশ্চর্য। আরে এই কেমন ফাইজলামি? তো গায়ের উপরে কি হাতে দিবে নাকি? ঠান্ডা লাগছে। ঠান্ডা লাগলে কি গায়ের উপরে? আরে আমি বুঝছি নাকি ঠান্ডা লাগছে। তো এই কেমন ফাইজলামি? সবসময় ফাইজলামি ভালো লাগে না, ঠিক আছে? ফোন টিপবো, ফোনটা টিপবো। আচ্ছা তাই। মানে কি আছে? ও আচ্ছা। হ্যাঁ দেখলাম তো আসলে পাগল। মামা মামা এটা কি দেখছি রে? আসো খাঙ্গি মাছ। আসো অনেক ঠান্ডা লাগছে মামা। এরকম কাজ করলা হ্যাঁ? অনেক অনেক ঠান্ডা লাগছে মামা। ওই ভাই আমি করছে মামা মামা ভাই আমি করছে মামা মামা দুই দেড় ঘন্টা চালে আই মামা কি বলছিস Get up. হ্যাঁ মামা এটা কোন কাজ করলি? মামা ঠান্ডা লাগছে মামা অনেক এটা কোন কাহিনীগুলি তুই আমারে তুই অন্য জায়গায় দিতে পারো ঠান্ডা লাগছে অনেক এটা কাম করলে সবাই তুই কি করলি হ্যাঁ না না তুই কি করলি কাম করলে না না আমি এটা বলবো না তুই এটা কেন করছিস বাবা তো হয় এই তো হয় কবি তো বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে